बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामुअलैकुम एवरीवन, वेलकम बैक टू माय चैनल बाटजाई। सबाई केमन आशा करी सबाई खूब भालो आछेन। तो आज आमी चले एलाम आपनादेर माझे कुशिकाटार ए स्मल फ्लावर ट्यूटोरियल निये। तो एखाने देखुन आमी दुईटी स्मल फ्लावर तैरी करे रेखेछि। एखन ए फ्लावरटी आमी तैरी करे देखाबो। तो ए फ्लावरटी तैरी करार जोन्नो आमी एखाने एश कालारेर सूतो निये निएछि आर निये निएछि कुशिकाटार हुक। तो प्रथम एक नट करते हैं, एक नट कर निलाम। नट करारे चेन करब, एक दई तीन चार पाँच। हमें एखे पाँच टी चेन कर लम। पाँच टी चेन करार पर फार्ष्ट जो चेनटी आज है चेनर भेतर दिए हमें स्लिप स्टिच कर दिलम। स्लिप स्टिच करारे एक चेन करते हैं। चेन कर सार्केलटी हमारे सार्केलर भेतर दिए हमें एन सिंगल कुशी करब। तो ये मोट आठटा सिंगल कुशी करते हैं, एक दई तीन चार पाँच। छय सात आठ कर निलाम आमी आठटा सिंगल कुशी। एखन ए जे प्रथम जे सिंगल कुशीटा आछे ए सिंगल कुशीर भेतर दिए जयन कर दीते हबे। एखन आमी सेकेंड राउंडेर काज करब। तार जोन्नो प्रथमे चारटी चेन कर निते हबे एखाने, एक दुई तीन कर निलाम चारटी चेन। चारटी चेन करार पर एखन आमी जे घरे आमी चेन करलाम सेम घरेर भेतरे आरो एकटा डबल कुशी करते हबे। डबल कुशी करार पर नेक्स्ट जे चेनेर घरटी आछे एखाने देखुन एई जे घरटी, एई घरेर भेतरे आरो दुइटी आमी डबल कुशी करब। करे निलाम दुइटी डबल कुशी। एखाने मोटामुटि चारटी डबल कुशी हलो। चारटी डबल कुशी होवार पर एखन एखाने दुइटी चेन करब, एक दुई। दुईटी चेन करारे हमें एक घर स्किप करब। स्किप कर नेक्स्ट घर भेतरे आबार डबल कुशी करब। प्रथम दुईटी, एक दई। हमें एक घरे किन्तु दुईटी डबल कुशी कर लम। दुईटी डबल कुशी करारे हमें सेम घरे एखाने आबार डबल कुशी करब, एक दई। मोट एखाने चारटी डबल कुशी कर लम। करारे दुईटी चेन। এখন একটা ঘর স্কিপ করে নেক্সট যে ঘরটি আছে এই ঘরের ভিতরে আবারো চারটি ডাবল কুশি করতে হবে, এক দুই তিন চার। করে নিলাম চারটি ডাবল কুশি। করার পরে আবারো দুইটি চেন। এখন এই ঘরটা স্কিপ করে এই যে পরবর্তী যে ঘরটি আছে এই ঘরের ভিতরে আমি আবারো চারটি ডাবল কুশি করব, এক দুই তিন चार। कर निलाम चारटी डबल कुशी। एखन दुईटी चेन कर प्रथम आमी जे चेनटी करेछिलाम चारटी से तीन नम्बर चेनर भेतरे एभावे जयन कर दीते हबे। तो जयन करार पर आमी एखन आबारो एक दुई तीन। देखुन एखाने आमी तीनटी चेन करलाम। तीनटी चेन करार पर आमी जेखाने चेन करलाम सेम घरेर भेतरे आबारो एकटा डबल कुशी करते हबे। एकटा डबल कुशी करलाम नेक्स्ट घरेर भेतरे। दुईटी डबल कुशी करते हैं। एखन प्रतिटी डबल कुशीर उपरे दुईटी दुईटी करे डबल कुशी करब। मोट चारटी घरे आमार आठटी डबल कुशी हबे। तो एखाने देखुन आमी काजटी करे देखाच्छि। एक दुई तीन चार पाँच छय सात आठ। आठटी डबल कुशी हार पर दुईटी चेन करब, एक दुई। दुईटी चेन करे ए माझे किन्तु कोनो काज करब ना, सरासरि ए जे डबल कुशीटा आछे ए डबल कुशीर उपरे आमी प्रतिटी डबल कुशीर उपरे दुईटी दुईटी करे डबल कुशी करे निब। तो आपनारा ए कोस्टालटिके ग्लास मैट हिसेबे व्यवहार करते पारबेन घर डेकोरेशनेर जोन्नो। तो खुबी इजी किन्तु देखुन एखाने आमार प्रतिटी घरे
আমার দুইটি করে ডাবল কুশি করা কমপ্লিট। এখানে আমার দুইটি ঘর কমপ্লিট হয়ে গেল। এভাবে চারটি ঘর কমপ্লিট করে নিতে হবে। তো এখন আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। তো ফিরে এলাম আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করার পরে। রাউন্ডটা কমপ্লিট করার পরে এখন আমি জয়েন করব যে তিনটি সেন দিয়েছিলাম প্রথম, সেই তিন চেনের ভিতরে এখানে আমি জয়েন করে দিলাম। জয়েন করার পরে আবারও এক দুই তিন তিনটি চেন করলাম। তিনটি চেন করে সেম ঘরের ভিতরে আরও একটা ডাবল কুশি, আমার প্রথম ঘরে দুইটি ডাবল কুশি হলো। এখন নেক্সট যে ঘরটি আছে এই ঘরেও দুইটি ডাবল কুশি করবো একই ঘরে। তো করে নিলাম আমি একই ঘরে দুইটি ডাবল কুশি। তাহলে আমার দুইটি ঘরে মোট চারটি ডাবল কুশি হলো। চারটি ডাবল কুশি হওয়ার পরে আমি একটা একটা করে ডাবল কুশি করে নিব। এই পর্যন্ত দুইটি ঘর বাদ রাখবো। এখানে প্রথম দুইটি ঘরে দুইটি দুইটি চারটি হবে এবং শেষে দুইটি ঘরে দুইটি দুইটি চারটি ডাবল কুশি করতে হবে। এবং বাকি ঘরগুলোতে আমি একটা একটা করে এখানে দেখুন ডাবল কুশি করে নিয়েছি। এখানে আমার দুইটি ঘর এখনও বাকি আছে। এই দুইটি ঘরে আমি মোট চারটি ডাবল কুশি তুলবো। প্রথম ঘরে দুইটি ডাবল কুশি, নেক্সট ঘরে আমি আবারও দুইটি ডাবল কুশি। এখন দুইটি চেন, দুইটি চেন করার পরে প্রথম যে ঘরটি ডাবল কুশি ঘর আছে উপরে চেনের ভিতরে কাজটি করতে হবে। তো এই চেনের ভিতরে দেখুন আমি দুইটি ডাবল কুশি করলাম। নেক্সট ঘরে আবারও দুইটি ডাবল কুশি করতে হবে। এক দুই দুইটি ডাবল কুশি করার পরে এখন আমি প্রতি ঘরে একটা একটা করে ডাবল কুশি করে নিব, শেষে দুইটি ঘর বাদ রেখে। তো হয়ে গেল আমার কমপ্লিট করা। এখন দেখুন এখানে আমার দুইটি ঘর এখনও বাদ আছে। তো সেই ঘরে আমি এখন একই ঘরে দুইটি ডাবল কুশি করে নিলাম। আরও একটা ঘর আছে এখানে, এই ঘরে আমি দুইটি ডাবল কুশি করে নিলাম। তো এভাবে এখন আমি এই রাউন্ডটা পুরো কমপ্লিট করে নিব। তো ফিরে এলাম আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করার পরে। এখন আমি জয়েন করব। তো তিন চেনের ভিতরে আমি জয়েন করে নিলাম। জয়েন করার পরে এখানে এক দুই দুইটি ঘর স্কিপ করে যে তিন নাম্বার যে ঘরটি আছে এই ঘরের ভিতরে ডাবল কুশি করতে হবে। তো এখানে কিন্তু আমি কোনো চেন করিনি। এই জায়গাটা খুব ভালো করে খেয়াল করুন, এখানে আমি চেন না দিয়েই দুইটি ঘর স্কিপ করে আমি তিন নাম্বার যে চেনের ঘর আছে সেই ঘরের ভেতরে মোট নয়টি ডাবল কুশি করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোট আমি এখানে নয়টি ডাবল কুশি করলাম। একটা ঘরে নয়টা ডাবল কুশি করার পরে দুইটি ঘর স্কিপ করব। এক দুই তিন নাম্বার ঘরটি এখানে আমি একটা সিঙ্গেল কুশি করে নিলাম। করার পরে এখানে এক দুই দুইটি ঘর স্কিপ করে তিন নাম্বার যে ঘর আছে এই ঘরের ভিতরে আবারও নয়টি ডাবল কুশি করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় করে নিলাম আমি একই ঘরে নয়টি ডাবল কুশি। নয়টি ডাবল কুশি করার পরে আমি দুইটি ঘর স্কিপ করে দেখুন এখানে এই যে ঘরটি আছে এই ঘরের ভেতরে আমি একটা সিঙ্গেল কুশি করলাম। সিঙ্গেল কুশি করার পরে আমি এখানে আরও একটা সিঙ্গেল কুশি করব। সিঙ্গেল কুশি করে এখানে আমি দেখুন এই যে একটা ঘর একটা দুইটি ঘর স্কিপ করে এই যে ঘরটি আছে এই ঘরের ভেতরে আমি এখন আবারও নয়টি ডাবল কুশি করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় করে নিলাম আমি নয়টি ডাবল কুশি। করার পরে দুইটি ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে একটা সিঙ্গেল কুশি করতে হবে। এভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি দেখুন আরও একটা ঘর করে দেখাচ্ছি। এখানে আমার তিনটি ঘর কমপ্লিট, এখন আমি আরও একটা ঘর করে দেখাচ্ছি দুইটি ঘর স্কিপ করে। এক দুই দুইটি ঘর স্কিপ করে তিন নাম্বার যে চেনের ঘর আছে এখানে আমি নয়টি ডাবল কুশি করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় করে নিলাম আমি নয়টি এখানে ডাবল কুশি। এখন দুইটি ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরের ভেতরে একটা সিঙ্গেল কুশি করে নিলাম। তো এভাবে এখন আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। তো এখানে আমার পুরো রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে আমার এই যে প্রথম যে
ঘরটি আছে এই ঘরের ভিতরে আমি জয়েন করব তার আগে এখানে দুইটি সিঙ্গেল কুশি করে নিতে হবে তো সিঙ্গেল কুশি করে নিলাম করার পরে এই ঘরে এসে আমি এভাবে জয়েন করে একটা এখানে চেইন করে এখন সুতোটা কেটে দিব দেখুন কমপ্লিট হওয়ার পরে আমার এটা দেখতে এমন হয়েছে তো এখন আমি পুরোভাবে কমপ্লিট করে নিব সুতোটা এখানে কেটে ফিনিশিংটা করে নিচ্ছি এখন এখানে আমি সুতোটা কেটে নিয়ে ফিনিশিংটা করে নিয়েছি সুতোটা আমি ভিতর দিয়ে দিয়ে দিয়েছি তো ক্রোশেট এই কোস্টালটি কমপ্লিট হওয়ার পরে দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এটা তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আশা করি ভিডিওটি ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না কেননা আপনাদের একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন ভিডিও করার জন্য তো আর যারা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আর অল সিলেক্ট করবেন তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি তার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ তো কুশি কাটার বিভিন্ন ধরনের ডিজাইন পেতে সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন আজ আমি এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম।